হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি কী খাবো দেখো, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও। এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে টমেটো সবজি দিয়ে একটা ডাল, মুগ ডাল, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, এখানে আছে আলু ভাজা, আর আছে স্যালাড। তো চলো খাওয়া শুরু করি।